নমস্কার বন্ধুরা, আমি অর্ক। প্রত্যেক রবিবারের মতো সকাল সকাল চলে এলাম কলকাতা গ্যালিফ পেট মার্কেটে। এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড রকমের হাটে ভিড় আছে। তার মধ্যে আমি এক এক করে পাখি বিক্রেতার কাছে যাব। আজকে পাখির দাম কী যাচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করবো, তাই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি এখন চলে এলাম এক পাখি বিক্রেতার দাদার কাছে। এনার কাছে প্রচুর পরিমাণে লাভ বার্ডের কালেকশন রয়েছে। এখানে আপনারা বিভিন্ন প্রকারের লাভ বার্ডগুলো পেয়ে যাচ্ছেন। ফিশার লাভ বার্ড, রোজি লাভ বার্ড, অফলাইন, ব্লু বাক্স, ভায়োলেট বাক্স, কোবাল বাক্স, অ্যালবিনো বাক্স, সমস্ত ধরনের লাভ বার্ডগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। সবই সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে ব্লু বাক্সের পেয়ারগুলো পেয়ে যাবেন 800 টাকা, ভায়োলেট বাক্সগুলো 800 টাকা পেয়ে যাবেন। এখানে কিছু কনুর পাখি আছে, কনুর পাখিগুলি আপনারা বিভিন্ন দাম ও কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এখানে যে ঝালডিয়া কনুরের পেয়ারগুলো আছে সেগুলি আপনারা 15,000 টাকা করে পার পেয়ারে পেয়ে যাবেন। এখানে কিছু কনুর পাখি আছে, তার মধ্যে পেয়ে যাবেন পাইনঅ্যাপেল কনুর, গ্রিন চিক কনুর, ইয়েলো সাইড কনুর। সেগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার আছে। পাইনঅ্যাপেলগুলো পেয়ে যাচ্ছে 2000 টাকা পার পেয়ার, গ্রিন চিক ও ইয়েলো সাইডগুলো 2000 টাকা পার পেয়ার ডিএনএ পেপারের সঙ্গে পেয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণে ফিস পাখির কালেকশন আছে। ফিস পাখির মধ্যে পেয়ে যাবেন জেব্রা ফিস, বেঙ্গলি ফিস, গোল্ডিয়ান ফিস ও কিছু লং টেলও এখানে আছে। জেব্রা ফিন্সের পেয়ারগুলো পেয়ে যাবেন 300 টাকা, বেঙ্গলি ফিন্সের পেয়ারগুলো পেয়ে যাবেন 300 টাকা পার পেয়ারে। এখানে প্রচুর পরিমাণে জাভা স্প্যারোর কালেকশন রয়েছে। জাভার মধ্যে আপনারা বিভিন্ন কালারের পেয়ে যাবেন। এখানে সিলভার জাভা আছে, ব্রাউন জাভা আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে। সমস্ত ধরনের জাভাগুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। ব্ল্যাকগুলো পেয়ে যাবেন 300 টাকা, হোয়াইটের পেয়ারগুলো পেয়ে যাবেন 500 টাকা। এখানে কিছু অস্ট্রেলিয়ান ডায়মন্ড বা ঘুঘু পাখির পেয়ার আছে, পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন 700 টাকা করে পার পেয়ারে। এখানে কিছু কোয়েল পাখি আছে, কোয়েল পাখিগুলো আপনারা পার পিসে 200 টাকা করে পেয়ে যাবেন। এখানে ব্ল্যাক কালার ও হোয়াইট কালারের কোয়েল পাখিগুলো পাওয়া যাচ্ছে। এখানে প্রচুর পরিমাণে লাভ বার্ডের কালেকশান আছে। লাভ বার্ডের মধ্যে পেয়ে যাবেন রোজি লাভ বার্ড, পেয়ারটা পাবেন 800 টাকা, লুটিনো লাভ বার্ড পেয়ারটা পাবেন 1200 টাকা। ও এখানে ব্লু বাক্স, ভায়োলেট বাক্স, কোবাল বাক্স, সমস্ত ধরনের বাক্স কোয়ালিটির লাভ বার্ডগুলো আপনারা এখানে খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। এখানে কিছু কোকাটেল আছে। কোকাটেলের মধ্যে বিভিন্ন কালারের কোকাটেলগুলো আপনারা পেয়ে যাবেন। ব্ল্যাক কোকাটেল আছে, হোয়াইট আছে, লুটিলো আছে। এখানে ব্ল্যাক কোকাটেলগুলো 1000 টাকা পেয়ার, লুটিলোগুলো 1600 টাকা পেয়ার, পালগুলো পেয়ে যাবেন 1600 টাকা পার পেয়ারে। এখানে কিছু লুটিনো কোকাটেল আছে। লুটিনো কোকাটেলের পেয়ারগুলো পেয়ে যাবেন 1600 টাকা, পালের পেয়ারটা পাবেন 1600 টাকা, ব্ল্যাকটা পাবেন 1000 টাকা, ফনের পেয়ারটা পেয়ে যাবেন 1200 টাকা পার পেয়ারে। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে প্রচুর পরিমাণে জাভা স্প্যারো কালেকশন আছে। জাভা স্প্যারোর মধ্যে পেয়ে যাবেন ব্ল্যাক জাভা স্প্যারো, হোয়াইট জাভা স্প্যারো, সিলভার জাভা স্প্যারো। ব্ল্যাকের পেয়ারটা পাবেন 300 টাকা, হোয়াইটটা পেয়ে যাবেন 500 টাকা ও সিলভারটা 400 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে প্রচুর পরিমাণে বদ্রি পাখির কালেকশন আছে। বদ্রি পাখিগুলো সবই সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এগুলি আপনারা 350 টাকা করে পার পেয়ারে পেয়ে যাবেন। এখানে কিছু জাভা স্প্যারো আছে। জাভা স্প্যারোর মধ্যে পেয়ে যাবেন হোয়াইট জাভা স্প্যারো, সেটির পেয়ার আপনারা পেয়ে যাচ্ছেন 500 টাকা করে পার পেয়ারে। এগুলি সবই ফুল অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ারে। এখানে কিছু কনুর পাখি আছে। কনুর পাখির মধ্যে আপনারা বিভিন্ন কালারের পেয়ে যাবেন। এখানে আছে পাইনঅ্যাপেল কনুর, ইয়েলো সাইড কনুর ও গ্রিন চিক কনুর। এগুলি সবই সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এগুলি প্রত্যেকটা ডিএনএ পেপার করা আছে। পেয়ারগুলো পেয়ে যাবেন 2000 টাকা পার পেয়ারে। এখানে এক পেয়ার লাভবার্ড আছে, রোজি লাভবার্ড ও লুটিনো লাভবার্ডের পেয়ারটা আছে। এখানে রোজির পেয়ারটা পেয়ে যাচ্ছেন 1200 টাকা, লুটিনোর পেয়ারটা পেয়ে যাবেন 800 টাকা। এখানে প্রচুর পরিমাণে বদ্রি পাখির কালেকশান আছে। বদ্রি পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকা করে পার পেয়ার। এগুলি সবই সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে আপনারা বিভিন্ন কালারের বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন। এখানে এক পেয়ার সানকনুর আছে। সানকনুরের পেয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন
18,000 টাকা পার পেয়ার। এটি প্রত্যেকটা ডিএনএ করা রয়েছে। এখানে কিছু ফিন্স পাখি আছে। ফিন্স পাখির মধ্যে পেয়ে যাবেন বেঙ্গলি ফিন্স, পেয়ারটা পাবেন 300 টাকা। লং টেল আছে, লং টেলটা পেয়ারটা পেয়ে যাবেন ব্ল্যাকের 500 টাকা, ফোনের পেয়ার 600 টাকা। এখানে কিছু আউল ফিন্স আছে, আউল ফিন্সের পেয়ারগুলো পেয়ে যাবেন 800 টাকা করে পার পেয়ার। এগুলি সবই ফুল অ্যাডাল ও অ্যাডাল পেয়ার রয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যেসব বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি কেননা পাখি রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। অর্ঘ্য বার্ড লাভারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে পরের হপ্তাহ উলুবেড়িয়া পাখির হাটে।